দেশে ভোজ্য পণ্যের দাম বাড়ছে প্রতিনিয়ত, তাই স্বাস্থ্যকর বিকল্প হিসেবে বাড়ির পাশে ৩০% বা প্রায় ১ বিঘা জমিতে সূর্যমুখী চাষ করেছেন ঠাকুরদাস সরকার। কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলার চাকিরপশার ইউনিয়নের পীর মামুদ গ্রাম। এই গ্রামেরই এক পরিচিত মুখ ঠাকুরদাস সরকার। পেশায় তিনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক হলেও মাটির প্রতি তার টান চিরকালই নিবিড়। সেই টানেই এবার তিনি পা বাড়িয়েছেন এক নতুন পথে। চাষ করেছেন সূর্যমুখী ফুল। গতবার ভালো ফলন না হলেও এবার ব্যাপক ফলনে খুশি তিনি ও তার পরিবার। আমি গতবার সূর্যমুখী আবাদ করছি, ভালো ফলন পাই নাই। এবারে আমি ৩০% ধানের জমিতে সূর্যমুখী আবাদ করছি, হয়তো এবারে ভালো ফলন দেখা দিতে পারে, নিজের অন্তত চাহিদাটা পূরণ হবে। ঠাকুরদাস আগে কখনো সূর্যমুখী চাষ করেননি। উপজেলা কৃষি অফিস থেকে যখন বিনামূল্যে বীজ আর প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হলো, তখন তিনি চাষ শুরু করেন। মাত্র অল্প কিছুদিনের পরিশ্রমে আজ তার জমি ফুলে ফুলে ভরে গেছে। প্রতিদিন বিকেলে দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই হলুদের বাগান দেখতে। অনেকে ছবি তুলছেন, ভিডিও করছেন। ঠাকুরদাসের ছেলে জ্যোতি সরকার আর পুত্রবধূ মণি সরকারও এই কাজে তাকে সাহায্য করেছেন। তো আমার পার্শ্ববর্তী এলাকা থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, দেখতে আসে, সবাই খুশি, ছবি তুলে আমাদেরকে বলে খুবই ভালো হয়েছে, কি সুন্দর দেখে যায়। তা আমিও খুব খুশি। বাবা ছেলে আমরা দুইজন মিলে চিন্তা করলাম যে অন্তত কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করি, যদি বীজ ভালো পাই তাহলে অবশ্যই লাগাবো, তাছাড়া লাগাবো না আর কি। কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করি, তা ওনারা আশ্বাস দেয় যে হ্যাঁ এখানে বীজ আছে, ভালো বীজেই সরবরাহ করবে ওনারা এবং যাবতীয় খরচপাতি ওনারাই দেবে আর কি। রাজারহাট উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাইফুন নাহার সাথী জানান, উপজেলা কৃষি বিভাগের উদ্যোগে ৪০ জন কৃষকের মধ্যে বিনামূল্যে বীজ বিতরণ করা হয়েছে। এ উদ্যোগ সফল হলে আগামীতে এই চাষের পরিধি আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। সূর্যমুখী বাণিজ্যিকভাবে চাষাবাদ শুরু হয়েছে এবং এই মৌসুমে আমাদের রাজারহাট উপজেলায় সূর্যমুখী আবাদের লক্ষ্যমাত্রা ৪ হেক্টর নির্ধারণ করা হয়েছে। যেহেতু তেল ফসল আমদানি করতে হয়, এজন্য আমরা সরিষা ফসলের পাশাপাশি কৃষককে সূর্যমুখী আবাদের জন্য উদ্বুদ্ধ করছি। আশা করছি আমরা যে আমাদের রাজারহাট উপজেলায় সূর্যমুখীর আবাদ বৃদ্ধি পাবে এবং তেল ফসলের আমদানি নির্ভরতা কমবে। অরিত্র বাসু, কালবেলা।